আমাদের একটা ভবদি লাগবে ভাই। তেল দিয়ে কার পেছনে বুঝবো ঠিক বুঝতে পারছি না। আবার চলে এসেছি মেশিন বের করতে। আচ্ছা ধোক মাইরি বাবাই তো এর অবস্থা কি মাইরি হয়ে গেছে। কালকেই বার করেছিল গাড়ি, কাল ধুলো ছিল। আজকে আমরা যাচ্ছি হচ্ছে ইকো পার্ক 4 নম্বর গেট, তার অপোজিট হচ্ছে মাদারগড় মিউজিয়াম। ওখানে নতুন একটা রেস্টুরেন্ট মেবি 3 থেকে 4 মাস হয়েছে খুলেছে, তো ওটাই যাবো। কলকাতা নস্টালজিয়া ব্যাপার আছে আমাদের, চলো পুরোটা দেখাই গিয়ে। চলো হেলমেটটা দি মুন্ডুর ওপর দিকে তোর ফোন উদান এসে গেছে। এখন উদানকে পিক আপ করবো, গাড়িতে আবার তেল তুলবো, তেল তুলে ওয়েলটু ইকো পার্ক। আবার তেল তুলবো, তাহলে আগের মতো কেসটা হবে। ঠিক আছে, যারা আগের ভিডিওটা দেখোনি দেখে নেবে বাইকের। টাকা ভুল করে 400 টাকা তেল দিয়ে দিয়েছি। তেল বের করে যাবে না কি করা হবে, দেখো তেল বের করে যাবে। তেল ছিল 4 কাটা, তাও আমার তেল ভরা তো বিজিটা চাই না। তেল বের করে যাবে এখন 200 টাকা, আবার 400 টাকা, 200 টাকা 5 লাগবে। তাহলে 5 লাখ তেরে রাতে না শিলি তেরে পদারুম। তো গাই যাওয়ার আগে একটা আমাদের কেলেঙ্কারি হয়ে গেছে। কেলেঙ্কারিটা হচ্ছে বলেছিলাম 200 টাকার তেল দিতে, কাকা আমাকে দিয়ে দিয়েছে 400 টাকার তেল। বাইনা বেশি বেশি হয়ে গেছে। 4 কাটা তেল ছিল, এখন পুরো ফুল কাটা তেল হয়ে গেছে। বুঝতে পারি এখন চলে এসছি চলে। চলে গেলে রবীন্দ্র সদন, আমরা ধরে নেবো মা ফ্লাইওভার। ভালোবাসার জায়গা রবীন্দ্র সদন। এত তাড়াতাড়ি জায়গা হচ্ছে 12টার সময় বেরোনো। পল্লব দা অ্যাকচুয়ালি দক্ষিণেশ্বর গেছিল, রাস্তা একটু লেট হয়ে গেছে।
স্টপেজ। এইখানে মেলা হচ্ছে, এই মেলাটা আমি বলছিলাম পাশে হচ্ছে নগরের। আচ্ছা বুঝতে পারছি, শান্তি পাচ্ছিস না তুই একটু খালি হাতে? আর ইউ রেডি? ভাই বাসটা টানছে দেখা, আজকে চালাই বাবা, যা বাসটা টানছে না ভাই লাগছে। সুন্দর বিশ্ব বাংলা সরণি, আর পাশে হচ্ছে ফেয়ারফিল্ড স্ট্রিট। দুটো যারা ব্যবহার করো। তো ভাই এই হচ্ছে আমাদের সেই হিটকো ভবন, যেখানে বাসের জায়গায় গেছিলাম। দেখে দিচ্ছি আমার এই ব্লকটার মধ্যে সামনে জায়গাটা সরে দেখতে হচ্ছে ফ্লাইওভারটা, ঠিক ফ্লাইওভারের পাশের গলিটা দিয়েই হচ্ছে ভাঙাচোরা ওই বাসের জায়গাটা। তোমরা আসতে পারো ভাই। ভাই কি বলে ডান দিক যেতে হবে? ও ডান দিক ধরে চল। আচ্ছা বাংলা তুমি মুরগি করে দিচ্ছ গো। আজকে এখানে ফাইনাল ডেস্টিনেশন আমরা চলে এসেছি ইকো পার্ক, ওই যে মাদার ওয়াক্স মিউজিয়াম, তার নিচেই হচ্ছে আমাদের সিআরটিএস স্পট। হিরে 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 হিরে। ভিতরে সত্যি করে কাকা না ভাই? না আমি জানি লোক নেই, আমি বলছি দাদা এখানে রাখবো গাড়ি। আমি তো ভাবছি না, সামনে ড্রাইভার, ওটা তো লোক নয়, ওটা পুতুলটা জিজ্ঞেস করেছে ও। আর মুখে ঢোকাচ্ছে এই ব্র্যান্ড ভবাটা। কলকাতা মানে হচ্ছে কলকাতা স্ট্রিট ফুড, কিছু কিছু জায়গা কলকাতার ট্রামটা কিন্তু বেশি ট্রাম ওলাই জায়গাতে। এই যে মাদার ওয়াক্স মিউজিয়াম, অপোজিটেই হচ্ছে ইকো পার্ক 2 নম্বর গেট। পুরোনোতম জিনিস ট্রাম। ট্রামে চড়ে আমার এখানে ট্রামে চড়ে খাবো। আজকে স্পন্সর করছে আমার অ্যাসিস্ট্যান্ট। গাড়ি হয়ে যাবে একে গাড়ি। কবে ছিলি কবে ছিলি মানুষ কবে? তোর বহুত পয়সা কলেজটা গেলাবে, ফ্রি ক্যালানি হচ্ছে। যাই হোক চলো ভালো মেয়ের বৌমা। ফিল দ্য নস্টালজিয়া অন বিশ্ব বাংলা সরণি নিয়ার মাদার ওয়াক্স মিউজিয়াম। এটা মারবো এমন না, বুঝতে পারবি। বলো দেখাই। এর মানে কপালটা এতটাই সুন্দর, চশমাটা না পড়লে ঠিক বলতে পারবো না। এতটাই সুন্দর মানে কি বলবো। আমরা আসার জন্য ফাঁকা করে দিয়েছে, আমরা আসতেই পুরো ভেতরে হোটেলটা পুরো ফাঁকা হয়ে গেল ভাই। এত বড় বড় সব খাবো, চারটে এগুলো দেবে। এগুলো হবে না? কি আছে? চাইনিজ চাউমিন, চিলি চিকেন, ঠিক আছে। গ্রেভি দিয়ে খেতে হবে, ওটা কি এমনি এমনি কামড়ে কামড়ে খাবে? চিকেন চাউমিন বলো, চিকেন ললিপপ। এটা চিকেন চাউমিন, চিকেন ললিপপ। এই শুয়োরটা ভিডিওই অন করেন না, ভিডিও নিবি। চলো করিয়ে দেবো ইনস্টাগ্রামের। তো ফটোগুলো দেখার জন্য কোথায় ফলো করতে হবে? আমাকে ইনস্টাগ্রামে যাও, ইনস্টাগ্রামে লিঙ্ক দিচ্ছে নিচে, যাও গিয়ে ফলো করো। কালানি কাল খাবার এসে গেছে। কালো কালোটা কি দিয়েছে? কালো সস।
ফাইনাল দাদাকে বলে পাখাটা অফ করিয়েছি, যাতে বহুত নয়েজ আছে। স্ট্রেট কাট বেশি পুড়িয়ে ফেলেছে, ওয়েস্ট অফ মানি। চাউমিনটা টেস্ট করে বলছি। চিকেন চিকেন চিকেনের কিছুতে নেই। দেখাবি? Yes, এক লিটার শেষ জল। আমি 2 ডোজ জল খেলাম এইভাবে। ওয়া ড্যামেন ম্যান। সস খাবে? এই একমাত্র উপায়। ও মাই গড, ভুলে গেছি তো আমি। সস পাইতে আমি ভুলে গেছি। সসের তো পাউচ নেই, আমি গোটা সসের গ্রাম পেয়েছি। কিশোর কুমারের গান চলছে, সেটা খাওয়া দাওয়া আলাদাই ম্যাচ। ডেকোরেশনটা খুব সুন্দর আর ইউনিক একটা। খাবারের দাম অত্যন্ত বেশি, 15 টাকা করে, এগুলো ঠিক আছে। 170 টাকা নিয়েছে পকোড়াটা। ওপেনিং মিস্ট্রি বক্স, এই কটা খাবার কিন্তু যেটা আমার অ্যাকচুয়াল দরকার থাকে। এখানে যখন দাদা যে কাজ করে, সেটা কবে খুলেছে বলো? 2021 মানে কারেন্ট একদম আইডিয়াটা করতে পারে। এখানটা অ্যাম্বিয়েন্সটা আমাদের যে অফিসার আছেন মিস্টার দেবাশিস, এখন আরো কি ব্রাঞ্চে যেমন ক্যাফে একান্ত রয়েছে আমাদের ব্রাঞ্চ। ক্যাফে একান্ত ওনারই, ক্যাফে একান্তে বিশ্ব বাংলা ভেজ, কফি হাউস, সবই ওনারগুলো। হামসা ওনারই। ইউনিক জিনিসটা করতে গেলে আমাদের চলো চলো খাওয়া দাওয়া ডান, বেরো। পল্লব তো ওখানে দাঁড়িয়ে রয়েছে। এইটার ব্যাপারে খাবারটা, খাবার চুলকে গেল পুরো। এর থেকে মন্দির তলায় বসে গেলে কাজে কাজে বসে খেলে ভালো হতো। আজকে সকাল থেকে টাকা লেগে আছে, মানে বেরিয়েছে যখন থেকে তখন থেকে পুরো চুলকে যাচ্ছে আমাদের অবস্থাটা। আর ভগত তো জানো ভগত দয়ালু মানুষ, কাউকে না করতে পারে না। দেখলে বাইক নিয়ে ঢুকছি, এখানে একজন বসে আছে। দূর থেকে ওনাকে দেখে মানুষ ভেবেছিলাম যে ওখানে একটা কোনো মানুষ বসে আছে। আমি যে হুট করে বলছি দাদা এখানে কি গাড়ি পার্কিং করাবে? তারপর কিছুক্ষণ পর দেখি যে ওখানে অ্যাকচুয়ালি কেউ বসে নেই, ওটা একটা জাস্ট পুতুল। এগুলো পাখিগুলো অরিজিনাল পাখি নয় একটা, হ্যাঁ এগুলো সব কৃত্রিম। আমরা সব খেয়ে দিয়ে বেরোলাম, তারপর আবার ভিড় হলো। মানে আমরা যতক্ষণ ছিলাম সেই টাইমটা ছিল আমাদের জন্য ভিআইপি টাইম। কি ছিলাম বলে আমার জায়গাটা খালি হয়ে গেছে, লোকজন চলে এলো। কোথেকে কত লোক চলে সব খেতে বসে পড়লো, মানে সব কাপেলসরা। বলবো আমি দু একজনের ভিডিও দেখছিলাম, তারা বলছিল যে কাজ করার নাকি ব্যবহার খুব একটা ভালো না। যেটুকু দেখলাম ব্যবহার ভালো, যথেষ্ট। তো জানি না কে কেমন, আমাদের সাথে ভালো ব্যবহারই করেছে। আমি এটাই বলবো, আসো তারা জিনিসটা খুব নতুনত্ব কমেন্ট করবো যে হ্যাঁ আসো, এটুকু ভালো লেগেছে। পাতি খাবার, পেট ভরা নেই কথা, খাবার ঠিক আছে। বাস একটা জিনিস কি, চাউমিনটার মধ্যে একটু গোলমরিচের পরিমাণটা বেশি ছিল, পকোড়াটার সাইজটা একটু ছোট। মানে 169 পকোড়াটার দাম, বাট 169 ঠিক ওয়ার্থ নয় ওটা। আর একটু যদি বেটার কোয়ালিটি করে না দেন পারফেক্ট। বাবুদা চল বাড়ি চল, দেখিনি চলে, ঠিক আছে না পেছনে সব একসাথে বলতে হবে, ঠিক আছে রেডি? তো গাইজ আজকের ভিডিও ছিল ঠিক এতটাই অবধি। তো ভিডিওটা ভালো লাগে থাকলে কি করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইব। তো যাও গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা ভালো লাগে থাকলে বেশি করে শেয়ার করো, বেশি বেশি করে উড়িয়ে দাও। আমি ভুলে গেছি, আমাদের একটা ভবদি লাগবে। থ্যাংক ইউ থ্যাংক ইউ। আবার ক্যামেরা নিচের দিকে, পেটে পা তুলে দেবো সালা, হাত যদি থাকলো। এই যে পেছনে আমার পেছনেই হচ্ছে কলকাতা। কলকাতা মানে বেশ, তোকে না মারবো না, তুই তো তখন থেকে ফটো ফটো করে যাচ্ছি। গোলমরিচ তেলমরিচ আর বললাম গোলমরিচ আর গোলমরিচ।